মুরব্বীদের সমাগম নামাজ শেষে একমাত্র এইসব জায়গাতেই দেখা যায় সচরাচর। আপনার কি মাথায় সমস্যা? না না, আপনি ডাইন সাইডে দেখো, আপনার কানে ফোন ছিল ভাই, আপনাদের কারণে আমাদের সমস্যা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো এখন বাজে একদম কারেক্ট 4টা। আমি একটু আগে ঘুম থেকে উঠছি, ওইটা এখনো ফ্রেশ ট্রেশ হয়ে নেই, বসছি ভিডিও আপলোড দিতে। ভিডিওগুলো আপলোড দেওয়া শেষ হইলে দেন গিয়ে ফ্রেশ হব, তারপরে বাহিরে যাব। অলরেডি বাবাই আর বৌদি ঘুমায় আছে, আমিও ঘুমাইছিলাম। ওরা আম্মুর বাসা থেকে ঘুরে অলরেডি একবার চলে আসছে। সো আমিও একটু পরে বের হবো কাজগুলো শেষ করে। আর গোছগাছ চলতেছে এখন, বাদ বাকিটা উপর আল্লাহ জানে কি হবে এই ট্যুরে, যাইতে পারবো কি পারবো না। শুরু করে আসলাম, এখন খাওয়া দাওয়ার টাইম, খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়াতে আজকে মেনুতে আছে গরুর মাংস আর রাইস। 3-4 দিন ধরে এগুলোই খানা পিনা হচ্ছে। আর সম্ভবত আজকে বাহিরে বের হব। গতকালকে তো ভিডিওটা দেখছিনি, বাবারে নিয়ে বের হয়েছিলাম। সো যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখেন না, উপরে আই বাটনে লিঙ্ক আছে, অবশ্যই দেখে নেবেন। সো আমারও চাইল্ডহুড অনেক মেমোরি আছে ওয়ান্ডারল্যান্ডে, আমরা আগে ফ্যামিলি সবাই মিলে যাইতাম। সো এই হিসাব করে আজকে গতকালকে ফ্যামিলি নিয়েই গেছি, আমার ফ্যামিলি। সো ইনশাল্লাহ সামনে আবার সব ফ্যামিলির সব মেম্বারদেরকে নিয়ে যাব। মাত্র ওয়ান্ডারল্যান্ডে ওপেন হয়েছে, এখন পর্যন্ত সব কটা রাইডস, সব কটা জায়গা ওপেন হয় নাই। সো আগে হোক, তারপরে বাকিদেরকে নিয়ে যাব। আর এর মধ্যে খাবারটা শেষ করি। আর এখানে পিসি চালু দিছি, খাবো আর মুভি দেখবো। আজকে 3 দিন বিরিয়ানি ভাইয়ের লাগে, আজকে 4 দিন পরে দেখা হয়েছে। আগো ভাই, ভাই পুরা কাটিং টাটিং দিয়ে সে হয়ে গেছে ঈদের আগে আগে। আমি অবশ্য বাইরে নেই 3 দিন, এর লেগে দেখা হয়নি। বাইরের লাগে আজকে বাইরে হয়েছে মতোই দেখা হয়েছে, ভালো লাগতেছে ব্যাপারটা। এরকম মুরব্বীদের সমাগম নামাজ শেষে একমাত্র এইসব জায়গাতেই দেখা যায় সচরাচর, এমন কোনো জায়গা দেখা যায় না। আমরা উপভোগ করতেছি, বিরিয়ানি ভাই ক্যান্ডি ক্রাশ খেলতেছে আর ওয়েদারের ফিল নিতেছি। আকাশটা পুরো এতক্ষণ লাল ছিল। সো হেলমেট নিয়ে বেরোই নেই, এর জন্য হচ্ছে গিয়ে আমরা মোটো ব্লগ করি নেই। যেহেতু বাসা থেকে বের হওয়া হয়নি এই 3 দিন, তাই অনেকেই আজকে ফোন দিছে। ফকিরখালির থেকে আসার সময় সবুজ ভাই কল দিলেন, তো বললেন ভাই আমি উত্তরাতে আসি, আসবেন কি না? আমি বললাম ভাই ঠিক আছে, কাজ যেহেতু নাই একটু ঘুরে আসা যাক। তো ওনারা আসেন উত্তরায়, আমি ভাবলাম যাই, বাসায় বসে থেকে একা একা কী করব। এর মধ্যে আবার বাবাই আর বলদি যাবে নোয়াখালী, বলদির গ্রামের বাড়ি। সো ওইখানে ওর ফুপিটা যাবে, সবাই যাবে, ও যাবে। সো আমার ঢাকাতে কিছু কাজ আছে, এর জন্য আমি যাচ্ছি না ওদের সাথে। সো ওর ফুফাতো ভাই ওরা সবাই একসাথে যাবে। সবারই ইচ্ছা থাকে সবার ফ্যামিলির সাথে অ্যাটাচড হয়ে ঈদ করার। সো আমার ফ্যামিলি যেহেতু এখানে আছে, ওর ফ্যামিলিটা ওখানে আছে, সবাই যাচ্ছে, তাই ভাবলাম যাক ঘুরে আসুক। আর আমি তো মাঝে বেশ কিছুদিন থাকবো না, তো যদি ঘুরে আসে অ্যাটলিস্ট মনটা ফ্রেশ থাকবে। যাক আল্লাহ ভরসা আগাই। আর একটু পুরান ঢাকার দিকেও যাইতে হইতে পারে, একটা কাজ আছে, সেটা যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। ভাই মাথায় সমস্যা? আপনার কি মাথায় সমস্যা? না না, আপনি ডাইন সাইডে দেখো, ওই জায়গায় আমি ওই জায়গায় না ভাই। আপনি দৌড় দিবেন কেন? দৌড় দেওয়াটা তো ঠিক না। আর আপনার কানে ফোন ছিল ভাই, আপনাদের কারণে আমাদের সমস্যা। ঠিক আছে, যাই হোক, ভুল হইছে ভাই। ধন্যবাদ ভাই। মোবাইলটা কানে রাখতে। হ্যাঁ, আপনার মোবাইলটা কানে না থাকলে কিছু হইতেল না। যাক ভাই, ধন্যবাদ বুঝার জন্য। যাক, লোকটা তার ভুল স্বীকার করছে, এর জন্য অসংখ্য তারে ধন্যবাদ যে ভাই আমার ভুল হয়েছে। যাক, এখন কিছু বলার নাই, যেহেতু সেই ভুলটা স্বীকার করে ফেলছে। আর উনি হঠাৎ করে দৌড়টা দিবে এটা আমি বুঝে উঠতে পারি না। যাই হোক, এরকমই হয়, অ্যাক্সিডেন্টগুলো এরকমই হয়। ঢাকা আস্তে আস্তে তার আগের রূপে ফিরে আসতেছে। মানুষজন অনেকে বাড়ি থেকে ব্যাক করতেছে, কারণ অফিস টফিস অনেক কিছুই খোলা শুরু হয়ে গেছে, যার জন্য মানুষ আসা শুরু হয়ে গেছে। এবং সেই সাথে
এখন তো বাজে প্রায় 8টা, এখনও কিন্তু রাস্তায় মোটামুটি একটু জ্যাম পাইছি, বাট আশা করি 2-1 দিনের মধ্যে এই ফুল জ্যামের রাস্তা শুরু হয়ে যাবে, ঢাকা আবার ব্যস্ততম রাস্তা হয়ে যাবে। কি হয়েছে এদিকে, এইভাবে কি দেখাচ্ছেন আপনি? অনুমতি ছাড়া ফুটেজ দিবেন, ফুটেজ কাটতে হবে, আমরা চাই না আপনার। ভাই যে গরম, প্রচুর গরম। বাইকরে এরকম ভালোবাসতে হবে, এই যে এরকম, ঠিক এরকম বুকের মাঝখানে চাবি ঝুলায় রাখতে হবে। এটা দেখান যাবে না, এটা স্পন্সর করে নাই, বাকিগুলো দেখান। দেখান না, আপনাকে কে স্পন্সর করে না করে এইগুলো আমরা বের করতেছি, আছে না সবুজ ভাইয়ের আমি বের করতেছি। আমাকে গরু মাংস খাওয়াই নাই ভাই, আমারে গরু মাংস খাওয়াই নাই। কোরবানি গেল মাত্র, এখন না না, এগুলা ঠিক না ভাই। আমরা যাওয়ার আগে আমাদেরকে গরু মাংস খাওয়াই দিবেন বটপেট। ঠিক আছে, ঠিক আছে। এই যে বড় বড় মানুষ বড় বড় জিনিসপাতি নিয়ে বসছে, ঠিক আছে ভাই, কি জানি বলতে চাইছিলেন? আর আমার এই যে রাইস বুল, থ্যাঙ্কস ফর ট্রিট। হাওয়া দেখি বাতাস খাই, মাজিদ রাসেলের একটা কবিতা আপনারা অনেক শুনছেন, হ্যাঁ, এটা হচ্ছে তার প্রমাণ। হাওয়া দেখা বাতাস। এই সেই লোক যে বন রুটি দিয়া বার্গার বানায়, স্যান্ডউইচ বানায়, রোল বানায়, তারপর আর কি জানি ছিল ভাই। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ চলে যাচ্ছি এখন যার যার বাসায়। সবুজ ভাই যাবে হচ্ছে গাজীপুর, ওমর ভাই তো আছেই উত্তরা গ্রামে, আর আমি তো যাব সেই বাড়িধারা ডিওচেস, বলতে বাড়িধারা যাব, ডিওচেস তো না। ও রাইস বোলটা অনেক ঝাল ছিল, স্পাইসি ছিল, খাইলাম। তারপরও সে সবাই মিলেমিশেই খাওয়া দাওয়া করে বের হইলাম। ভাই আল্লাহ হাফেজ। কি ঠান্ডা বাতাস, ভাল লাগতেছে। আর এরকম যদি সচরাচর রাস্তাঘাট ফ্রি থাকতো তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই হইতো। রে ভাই, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? রাত্রেবেলা সাবধানে যাইতে হইব। মোটামুটি ভালো একটা টাইমে বের হয়েছি, বাজেও প্রায় 11:30। সো এর মধ্যেই মোটামুটি রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। আগে আম্মুর বাসায় যেতে হবে, কারণ হচ্ছে আম্মু ফোন দিছিল, আম্মু মনে হয় কিছু খাবার রাখছে আমাদের জন্য। সো ওই খাবারটা আনতে যাইতে হবে এখন। কালকে ঝর্ণা ওরা চলে গেলে, বাবাই চলে গেলে, আমার তো বাসায় একলা থাকতে হবে। তখন তো আম্মুর বাসায় খাওয়া দাওয়া সব কিছু চলবে। এখন রাত্রের বেলা হয়তো বা কিছু একটা আম্মা রান্না করছে, তাই ফোন দিছিল যে এগুলো নিয়ে যাইস। তাই আমি বলছি ঠিক আছে, বাসায় যখন যাব তখন নিয়ে যাব। অলরেডি যেহেতু বাসার কাছাকাছি চলে আসছি, আম্মুর কাছ থেকে নিয়ে তারপরে বাসায় ঢুকবো। সে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হইলে ভালোই হবে। প্রচুর পরিমাণে গরম পড়ছে, যে পরিমাণে গরম বাবা। এর মধ্যে আম্মার বাসায় চলে আইছি। আম্মা কি ঘুমায় গেছে নাকি আল্লাহ জানে। আগে যাই গিয়ে দেখি কেডাইছে। ও মামা, হ্যাঁ জুতা দেখে কইতেছি কেডাইছে। ও আব্বু আম্মু বৈশা একসাথে বৈশা আমার ভিডিওগুলো দেখতেছে। আমার কাছে খুবই ভালো লাগে যখন আব্বু আর আম্মু একসাথে বসে ভিডিও দেখে। তখন মনে হয় না অ্যাটলিস্ট ব্লগ করাটা সার্থক, যখন আব্বু আম্মু একসাথে দেখে। সে যাক, অলরেডি তরকারি দিয়ে দিছে আম্মা খাবারের জন্য। যাচ্ছি বাসায়, গিয়ে ফ্রেশ হইতে হবে। রাস্তায় অনেক ভালোই ছিল, আর আমি যেহেতু হাফ স্লিপ পরে বের হয়েছি, ধুলাবালি লাগছে, ভালোভাবে গোসল করে তারপর ঘুমাবো। আর এমনিতেও গরম প্রচুর, গরমের দিন আমার 2-3 বার গোসল হয়ে যায়। দেখি বাবাইটা ঘুমাই গেছে গো, কালকে যাবো ঘুমাইস।
বাসায় আসছে, এখন বাজে প্রায় 1:20। অলরেডি হচ্ছে গিয়া সবগুলা কাজ শেষ করে আসছি। আর এইখানে হচ্ছে গিয়া এটা বাদ, এখানে এমসিল আর হচ্ছে গিয়া একটা মাউন্ট আছে, এটা করতে হবে। হেলমেটের যে মাউন্টটা আছে ওইটার অ্যাঙ্গেলটা একটু নিচে নিচে মনে হচ্ছে, কারণ 9 লাগানোর পরে 2-1 দিনে আমি আর 9-এর ভিডিও তেমন একটা এডিট করি নাই। সো আজকে দেখলাম যে অ্যাঙ্গেলটা একটু হচ্ছে গিয়া নিচে নামানো, স্পার্টান যেটি কার্বনটা আছে ওইটাতে একটু নিচে হয়ে যায়। আর আরেকটা যে হেলমেট আছে ওইটাতে কোনো প্রবলেম হয় না, তাই এটাতে একটু এমসিল দিয়ে লাগাইতে হবে। শেষমেশ এমসিলে আসতে হলো, ভাবছিলাম এমসিলে আসবো না। যাই হোক, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় ফুল ফেস হেলমেট পরে রাইড করবেন। রাইড হার্ড, রাইড সেফ, ওয়ার হেলমেট। আসসালামু আলাইকুম।